বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা বিউপেক ওষুধটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। বিউপেক ওষুধটি মূলত লেভিট ফার্মাসিউটিক্যালস লিমিটেড মার্কেটে বাজারজাত করে থাকে। বিউপেক ওষুধটি একটি ক্যাটাগরিতে মার্কেটে পাওয়া যায় বিউপেক 100 ml সিরাপ আকারে। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে বিউপেক ওষুধটির সকল বিষয়বস্তু বিস্তারিত আলোচনা করব, এর খারাপ দিক, এর ভালো দিক এবং কোন কোন সমস্যার ক্ষেত্রে বিউপেক ওষুধটি খাওয়া যাবে এবং কোন কোন রোগীদের ক্ষেত্রে বিউপেক ওষুধটি দেওয়া হয়ে থাকে, সকল বিষয়বস্তু বিস্তারিত আলোচনা করব। সকল বিষয়বস্তু জানতে পুরো ভিডিওটির সাথেই থাকুন। আর আপনাদের কাছে একটি অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে, যাতে কোনো মূল্যবান অংশ আপনার অজানা না থেকে যায়। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী প্রতিটি ভিডিওর আপডেট পেতে। চলুন তাহলে প্রথমে জেনে নেওয়া যাক কোন কোন সমস্যার ক্ষেত্রে বিউপেক ওষুধটি খাওয়া যাবে এবং কোন কোন রোগীদের ক্ষেত্রে বিউপেক ওষুধটি দেওয়া হয়ে থাকে। বিউপেক ওষুধটি মূলত একটি কাশির সিরাপ। এটি সাধারণত যে সকল রোগীদের কাশির সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেই দেওয়া হয়ে থাকে এবং এর কার্যকারিতা খুবই ভালো। বিউপেক ওষুধটি সাধারণত যে সকল রোগীদের শুষ্ক কফজনিত কাশির সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেই দেওয়া হয়ে থাকে এবং যে সকল রোগীদের ভাইরালজনিত ইনফেকশনের জন্য বুকের ভিতরে শুষ্ক কফ রয়েছে তাদের ক্ষেত্রেও বিউপেক ওষুধটি দেওয়া হয়ে থাকে এবং এর কার্যকারিতা খুবই ভালো। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে শুষ্ক কাশির সমস্যা রয়েছে এবং কাশতে কাশতে দম আটকে আসে, এমন সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রেও বিউপেক ওষুধটি দেওয়া হয়ে থাকে। কিছু সংখ্যক রোগীদের ক্ষেত্রে দেখা যায় যে কাশির সমস্যা নিয়ে বেশ কিছুদিন যাবৎ ভুগছে এবং বুকের ভিতরে কফ জমে আছে, কফ উঠে আসছে না, তাদের ক্ষেত্রেও বিউপেক ওষুধটি দেওয়া হয়ে থাকে এবং এর কার্যকারিতা খুবই ভালো। বিউপেক সিরাপটি সেবনের ফলে তার বুকের ভিতরে জমাট বাঁধা কফ উঠিয়ে আনতে সাহায্য করবে এবং কাশি থেকে অতি দ্রুত মুক্তি দেবে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে বেশ কিছুদিন যাবৎ কাশির সমস্যা থাকার কারণে বিভিন্ন ওষুধ বা বিভিন্ন সিরাপ খেয়েছে, ভালো হচ্ছে না কাশি, তারা বিউপেক ওষুধটি সেবন করতে পারেন। এর কার্যকারিতা খুবই ভালো। বিউপেক ওষুধটি মূলত যে সকল রোগীদের শুষ্ক কাশি রয়েছে অথবা বুকের ভিতরে কফ জমাট বাঁধা রয়েছে তাদের ক্ষেত্রেই দেওয়া হয়ে থাকে এবং এর কার্যকারিতা খুবই ভালো। উক্ত সমস্যাগুলোর ক্ষেত্রে বিউপেক ওষুধটি দেওয়া হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, আপনারও যদি উক্ত সমস্যাগুলো থেকে থাকে, দেখা গেছে আপনারও বুকের ভিতরে জমাট বাঁধা কফ রয়েছে বা কফ উঠে আসছে না, এমন সমস্যা রয়েছে এবং বেশ কিছুদিন যাবৎ কাশির সমস্যা নিয়ে ভুগছেন অথবা শুষ্ক কাশির কারণে কাশতে কাশতে দম আটকে আসে, এমন সমস্যা রয়েছে, সেক্ষেত্রে আপনিও বিউপেক ওষুধটি সেবন করতে পারেন। এর কার্যকারিতা খুবই ভালো। চলুন তাহলে বিউপেক ওষুধটির খাবার নিয়ম বা সেবনবিধি সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী প্রতিটি ভিডিওর আপডেট পেতে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে বিউপেক সিরাপটি দৈনিক 2 চামচ করে 3 বেলা সেবন করা যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই ব্যবহারের পূর্বে অথবা সেবনের পূর্বে ডাক্তারের সাথে পরামর্শ করে বিউপেক সিরাপটি সেবন করতে হবে। সেক্ষেত্রে দেখা গেছে রোগীর সমস্যার উপর নির্ভর করে ডাক্তার এর ডোজ পরিবর্তন করে দিতে পারে, বাড়িয়ে বা কমিয়ে দিতে পারে। শিশুদের ক্ষেত্রে বিউপেক সিরাপটি দৈনিক 1 চামচ করে 2 বেলা অথবা 3 বেলা সেবন করা যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই শিশুকে বিউপেক সিরাপটি সেবনের পূর্বে ডাক্তারের সাথে পরামর্শ করে ওষুধটি সেবন করাতে হবে। সেক্ষেত্রে দেখা গেছে শিশুর বয়স ও সমস্যার উপর নির্ভর করে ডাক্তার এর ডোজ পরিবর্তন করে দিতে পারে, বাড়িয়ে বা কমিয়ে দিতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালীন সময়াবস্থায় বিউপেক ওষুধটি সেবন করা যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই সেবনের পূর্বে ডাক্তারের সাথে পরামর্শ করে অতি সতর্কতার সাথে সেবন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, বিউপেক ওষুধটিতে যেমন ভালো দিকও রয়েছে তেমন কিছু খারাপ দিকও রয়েছে, যেটা আমরা সহজ ভাষায় সাইড এফেক্ট বলে থাকি। চলুন তাহলে জেনে নেওয়া যাক বিউপেক ওষুধটিতে কি কি সাইড এফেক্ট রয়েছে। তবে বিউপেক ওষুধটি সেবনের ফলে তেমন কোনো সাইড এফেক্ট পাওয়া যায়নি। অল্প সংখ্যক রোগীদের ক্ষেত্রে সামান্য কিছু সাইড এফেক্ট দেখা দিতে পারে, যেমন বিউপেক ওষুধটি সেবনের ফলে ফুসকুড়ি আকার দেখা দিতে পারে এবং কিছু সংখ্যক রোগীদের ক্ষেত্রে বমি বমি ভাব হতে পারে অথবা বমি বমি ভাব হচ্ছে এমনটা দেখা দিতে পারে এবং অল্প কিছু সংখ্যক রোগীদের ক্ষেত্রে বিউপেক ওষুধটি সেবনের ফলে চোখে ঝাপসা ভাব দেখা দিতে পারে। উক্ত সমস্যাগুলোর ক্ষেত্রে বেশিরভাগ সময় বিউপেক সিরাপটি অতিরিক্ত মাত্রায় সেবন করলে এ সকল সমস্যা দেখা দিতে পারে। তাই বিউপেক সিরাপের সেবনের পরিমাণ কমিয়ে দিলে এ সকল সমস্যা থেকে অতি দ্রুত মুক্তি পাওয়া যায়। বিউপেক সিরাপটি সেবনের ফলে উক্ত সমস্যাগুলো দেখা দিলে অবশ্যই বিউপেক সিরাপটি সেবন থেকে বিরত থাকতে হবে এবং সাথে সাথে ডাক্তারের সাথে পরামর্শ করে পরবর্তী ধাপে যাওয়া যেতে পারে। সেক্ষেত্রে দেখা গেছে রোগীর সমস্যার উপর নির্ভর করে ডাক্তার এর ডোজ পরিবর্তন করে দিতে পারে অথবা বিউপেক সিরাপটি সেবন থেকে বিরত থাকতে বলতে পারে। চলুন তাহলে বিউপেক ওষুধটির দাম সম্পর্কে জেনে নেওয়া যাক। বিউপেক 100 ml সিরাপটির বর্তমান বাজার মূল্য 80 টাকা করে। সময়ের সাথে সাথে এর দাম পরিবর্তন হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই বক্সে থাকা দামটি চেক করে কিনতে হবে।
বিউপেক সিরাপটি কেনার পূর্বে এবং সেবনের পূর্বে অবশ্যই এক্সপায়ার ডেটটি দেখে কিনতে হবে এবং সেবন করতে হবে। বিউপেক ওষুধটি যদি এক্সপায়ার হয়ে যায় আর আপনি যদি ওই বিউপেক ওষুধটি সেবন করেন সেক্ষেত্রে আপনার বড় ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন, তাই অতি সতর্কতার সাথে বিউপেক ওষুধটি সেবন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, বিউপেক ওষুধটি নিয়ে সকল বিষয়বস্তু বিস্তারিত আলোচনা করা হয়েছে। এরপর যদি আপনার কোনো কোশ্চেন থেকে থাকে সেক্ষেত্রে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি আপনার কমেন্টে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অথবা ভিডিওটি থেকে যদি কোনো প্রকার উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সহায় থাকবেন পরবর্তী প্রতিটি ভিডিওর আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।